তোর পাশে বসলে একটা শান্তি পাই রে ভাই। জানিস, এই শহরের সব শ্বাসরুদ্ধ জীবনের মাঝেও তুই একমাত্র মানুষ যাকে কিছু না বলেও অনেক কিছু বলা যায়। আরে বোকা, আমি তো তোর শূন্যতা বোঝার জন্যই আছি। সবাই পাশে থাকে সুখে, আমি থাকি তোর নীরবতায়ও। আজ মনে পড়ছে সেই স্কুল লাইফটা। রেজাল্ট খারাপ হতো, তুই সামনে দাঁড়িয়ে বলতিস, রেজাল্ট নয়, তোর চেষ্টাটাই আমার গর্ব। হ্যাঁ, কারণ আমি জানতাম তুই কখনো ফাঁকি দিস না। দুনিয়া তো ফলাফল দেখে, আমি দেখেছি তোর ঘুমহীন রাতগুলো। জানিস, অনেক দিন ধরে ভালোবাসতে চেয়েছি একজনকে, বলতে পারিনি। কার নাম বল, আমি চুপচাপ তার জন্য একটা চিরকুট নিয়ে যাব তোর হয়ে। না রে, সে আজ অনেক দূরে। শুধু তোকে বললাম, কারণ তোকে না বললে এই ভার নামতো না। তুই বললেই যথেষ্ট। ভালোবাসা ফিরে না এলেও বন্ধুত্ব তো পাশেই থাকে। আমি থাকবো যতদিন তুই আছিস। তুই থাকিস ভাই, এই ব্যস্ত পৃথিবীতে তোর মতন একজন থাকাটা অনেক বড় আশীর্বাদ। তুই আছিস বলেই আমি এখনো ভাঙি না। আমাদের গল্পটা প্রেমের না হলেও ভালোবাসার চেয়ে কম কিছু না। প্রিয় দর্শক, জীবনে আমরা অনেক সম্পর্ক পাই, কিছু আসে কিছু যায়, কিন্তু খুব কম মানুষই এমন হয় যারা কথা না বললেও আমাদের অনুভব করতে পারে। এই গল্পটা ছিল সেই এক বিশেষ বন্ধুর জন্য, যে পাশে থাকে যখন সবাই চলে যায়, যে নিজের স্বপ্নের থেকেও তোমার কষ্টটা বেশি গুরুত্ব দেয়। এই গল্পটা যদি আপনাকে মনে করিয়ে দেয় আপনার প্রিয় বন্ধুকে, একটা মিষ্টি স্মৃতি, একটা না বলা ভালোবাসা, তাহলে একটা লাইক দিন। কারণ আপনার একটুখানি ভালোবাসা আমাদের নতুন গল্প বানাতে উৎসাহ দেয়। কমেন্টে লিখুন আপনার জীবনের সেই বিশেষ বন্ধুর নাম, যার সঙ্গে কাটানো মুহূর্তগুলো আজও বুকের ভিতর জেগে আছে। আর যদি এমন আরও আবেগ ভরা, হৃদয় ছোঁয়া গল্প পেতে চান, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের ভালোবাসাতেই বেঁচে থাকে আমাদের প্রতিটা শব্দ, প্রতিটা দৃশ্য। ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন। পরের গল্পে আবার দেখা হবে।